হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল স্বাদে ভোজ পরিপূর্ণ। আমি আবার চলে এসেছি নতুন নতুন রেসিপি নিয়ে। কিছু কারণের জন্য আমি কদিন ভিডিও বানাতে পারিনি, বাট এবার আমি রোজ আপনাদের কাছে নতুন নতুন রেসিপি পৌঁছে দেবো। তো আজকের আমার রেসিপি হচ্ছে কী করে আপনারা সহজ পদ্ধতিতে ঘরে চিকেন কাটলেট বানিয়ে ফেলতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। দেখতেই পাচ্ছেন এখানে চিকেন কাটলেটটা খুবই সুন্দর হয়েছে। তো চলুন এখানে আমার রেসিপিটা স্টার্ট করি। তো এখানে আমি ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, এরকম ফিলে করে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করার পালা। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো 1 চামচ মতো, আর এখানে 1 চামচ আমি কাঁচা লঙ্কা আর ধনেপাতা বাটা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ মতো, গোলমরিচ গুঁড়ো 1 চামচ মতো দিয়ে দিয়েছি, আর লেবুর রস দিয়ে দিলাম 1 চামচ, ভিনিগার দিয়ে দিলাম 1 চামচ, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতো, দিয়ে সবকটা উপকরণ ভালো করে রোদে চিকেনের মধ্যে ভালো করে আমাদের মাখিয়ে নিতে হবে। হাত না দিলে এটা হবে না, চামচে যতই করেন না কেন হাতের স্বাদই আলাদা। তো এখানে মাখানোর পর আমরা এটা থালাতে আলাদা আলাদাভাবে এটা আমরা রেখে দেবো। ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ, মানে মিনিমাম আধ ঘন্টা মতো রেখে দিলে এটা ভালোভাবে একটুখানি নরম হয়ে যাবে, যাতে ভাজার পর একটু চিকেনটা ভেতর থেকে একদম টেন্ডার হয়ে যাবে। তো এখানে আমি একটা থালার মধ্যে 3টে করে রাখছি। একটা যদি ছোটো পিস থাকে তো আর একটা ছোটো পিস নিয়ে আপনারা এটা ম্যানেজ করে নেবেন। এরকম করে আলাদাভাবে সাজিয়ে রাখার কারণ হচ্ছে যখন আপনারা কোটিং করতে যাবেন এটা কিন্তু সুবিধা হবে। তো দেখুন এখানে আমি আধ ঘন্টা রাখার পর এখানে আমি একটা থালায় বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর একটা বাটির মধ্যে আমি ফাটিয়ে নিলাম ডিম। তো যাই হোক, এখানে আমার ডিমটা একটু বেশি হাত প্রেস হয়ে গেছিলো, তার জন্য ডিমের খোসাটা ভেতরে চলে গেছে। তো আমি সেটা বের করে দিলাম। এখানে আমি 2টো ডিম ফাটিয়ে নিয়েছি। এখানে আমি নুন আর গোলমরিচ গুঁড়ো আর 1/2 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম একটু স্বাদের জন্য। তো দেখুন আমি চিকেনগুলো এখানে এরকম ফিলেগুলো ফার্স্টে ডিমের মধ্যে কোট করে নেবো, নিয়ে তারপরে ব্রেড ক্রাম্বসে ভালো করে কোট করে নেবো। এখানে আমি ডবল কোট করবো, আপনারা চাইলে সিঙ্গেল কোটও দিতে পারেন। ডবল কোট করলে ক্রিস্পিনেসটা খুব বেশি থাকে। তো আশা করি এটা আপনাদের ভালো লাগছে। তো আপনারা দেখুন এরকম করে আমি ভালো করে কোট করে নিচ্ছি। এইবার যেটা মেন কাজ সেইটা হলো একটা খুন্তির সাহায্যে, যেহেতু আমার কাছে ওরকম প্রফেশনাল ছুরি নেই, তার জন্য আমি একটা খুন্তির সাহায্যে এটা ভালো করে একটা ভালো সুন্দর দেখে শেপ দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে শেপটা ভালোভাবে দিয়ে দিয়েছি আমি। তো এখানে আমি তেল গরম হয়ে এসেছে কড়ার মধ্যে তেলটা। তো চলুন কাটলেটটা ছেড়ে দিয়েছি গরম তেলের কাটলেটটা। তো এবার আস্তে আস্তে এটা ভাজা শুরু হয়ে গেছে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এটা ভালো করে আমাদের 10 মিনিট ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা হালকা হালকা করে ভাজছে, বেশি জোরে করলে কিন্তু পুড়ে যেতে পারে, তারপরে কিন্তু বলবেন না যে আমি বলিনি। এই জন্য আমি আগে থেকে বলে দিলাম এটা লো টু মিডিয়াম ফ্লেমে হালকা আঁচে ভেজে নেবেন। তো এখানে আমাদের রেডি হয়ে গেছে চিকেন কাটলেট, যেটা দোকানে খেতে গেলে আমাদের মিনিমাম 60 থেকে 70 টাকা লাগবে। তো আপনার ঘরেই এটা বানিয়ে ফেলতে পারবেন। আমি 50 টাকার মাংস নিয়ে এসে এখানে আমি 6খানা পিস বানিয়ে নিয়েছি চিকেন কাটলেট। তো দেখুন রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভালো রেসিপি এবং মজার কথা শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।